এই মুহূর্তে এখন আছি একটা নদীর উপরে, নদীর উপরে হচ্ছে আমাদের কোলাঘাট। আর খারাপ রাস্তা মনে হচ্ছে যে আমরা এই লাদাখ মারলাম এই মাত্র। আফটার খাবার দাবার পরে সবার অবস্থা এরকম, কেউ বিড়ি খাচ্ছে। তোমরা তো সাবস্ক্রাইব করছো না, কি করছো? এই বড় ভাই বড় ভরা ঢেউ বোঝো না তোকে কেন তোরি 2000 years later. তো ব্যাপারটা হচ্ছে এমন যে আজকে আমরা পুরো টিম যাচ্ছি ঘুরতে মন্দারমণিতে। না সব থেকে হচ্ছে বড় ব্যাপার যে আমাদের অনেক দিনের ইচ্ছে ছিল একটা বাইক রাইড করে যাওয়া। আজকে আমরা যাচ্ছি সবাই মিলে ঘুরতে গাইস, ফাইনালি মন্দারমণি বাইক রাইড করে। আমাদের ব্যাগ গাড়ি হচ্ছে আমাদের হেলমেট, আমারটা অঙ্কিতের মধ্যে, অঙ্কিতটা আমার মধ্যে, শঙ্করদা মিঠুনদার। তো আজকে রাইড শুরু হচ্ছে এখান থেকেই। আমরা পুরো একদম পুরো রেডি হয়ে গেছি। শঙ্কর দাদা পিছনে আসছে, আমি আর অঙ্কিত আছি একটা বাইকে, আর সাইডে বাস। লজ্জা করবে না গাইস, লজ্জা করবে না, লজ্জা করবে না আমার। তো এই মুহূর্তে এখন আছি একটা নদীর উপরে, নদীর উপরে হচ্ছে আমাদের কোলাঘাট। আর একটু রেস্ট নিচ্ছি এখানটা দাঁড়িয়ে সবাই মিলে। গাইস ফাইনালি আমরা 1 ঘন্টা রাইড করার পর আমরা চলে এসেছি কোলাঘাট। আমরা অনেকবার ভিডিও তো দেখেছি, আমরা গাড়িতে এসেছি, কিন্তু এই প্রথমবার আজকে আমরা হচ্ছে বলে বাইক রাইড করে এসেছি। এখনো অনেকটা বাকি আছে, আর আমাদের আরো যে কয়েকজন দুজন বন্ধু আছে এখানে রিলস বানানোর পরিকল্পনা লাগিয়ে বাড়িতে পেছনটা ব্যথা ব্যথা হয়ে গেছে। এটা বাস্তব কথা গাইস, আমাদের ফার্স্ট টাইম এরকম ভাবে আমরা যাচ্ছি না, আমরা কখনো গাড়িতে গেছি সব সময়, বাট তো ফাইনালি আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কোলাঘাট সাকসেসফুল ভাবে হয়ে গেছে। এখন টাইম হচ্ছে খাওয়ার। তো এখন আছি আমরা কোলাঘাটে। আমরা কোলাঘাটে এসেছি কেন গাইস? চা খেতে। আর তোমরা কেউ খেয়াল করেছো? না মনে হয় খেয়াল কাকার ফ্রেঞ্চ কাট অনেকেই কমেন্ট হয়তো অলরেডি। ও তো আমরা এসেছি একটা হোটেলে চাটা খেতে, হালকা পাতলা খাবো, কারণ মজা হচ্ছে অলরেডি। তোমাদের কাজ কমপ্লিট হয়ে গেছিল কোলাঘাটে। এখন যাচ্ছি আমরা নন্দন কুমারে, সেখানে রিজুদা শামিমদা আছে, ওদেরকে তুলবো। তো দেখো একেবারে শামিম দেখে রিজুদাকে তুলবো, তারপরে তোমাদের সঙ্গে দেখা হবে। চোখ বাড়ির পাশে জায়গা হলে 1 ঘন্টা লেট কে করে ভাই? আমাকে একটু বোঝাও। আমরা 1 ঘন্টা হয়ে গেছে আমরা দাঁড়িয়ে আছি আমরা এখানে, তারপরে এখন এসছে সাহেবরা, মানে ঘুম থেকে উঠে খেয়ে দিয়ে এসছে, আমরা না খেয়ে এসছি সকালবেলা বাইরে। মানে তুই হলদিয়া থেকে এসে ঘুরে চলে গেলি, বাট আমার সাথে মিট আপ হলো না। এবার হয়ে গেছে। यमुना जी तो कारी कारी राधा गोरी गोरी वृंदावन में धूम मचावे बरसानेरी छोरी रजधाम राधा जी की राजधानी लागे राजधानी लागे माने खारो खारो यमुना जी रो पानी लागे। আমাদের রাইড স্টার্ট হয়ে গেছে কাকা, এখন যাবো আমরা সোজা মন্দারমণি। তো ফাইনালি আমাদের ওই গরম ভাই, গরম কিছুই না, জাস্ট স্ক্রিপ্ট একটা। আমাদের সকালের ব্রেকফাস্ট ঘুগনি মুড়ি, একদম পুরো ইউনিক খাবার। এটা বলতে পারিস পূর্ব মেদিনীপুরে ঘুগনি মুড়ি বিখ্যাত। ইমা কি হচ্ছে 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 কি চির পানি লা। তো গাইস এখন আমরা আছি জঙ্গলের মধ্যে। এর নাম হচ্ছে শঙ্কর মল্লিক, এর নাম হচ্ছে রিজু ব্লগওয়ালা, এর নাম হচ্ছে মিঠুন কঙ্কাল, এর নাম হচ্ছে শামিম বিয়ালা। হ্যালো, আমি দেখতে পাচ্ছি আমাকে। হ্যাঁ ফার্স্ট টাইম করছি ভাই এরকম করে গোপ্রো লাগিয়ে ভিডিও, জীবনে প্রথমবার ভাই এরকম ভিডিও করছি। তো গাইস এখন আমরা আছি একটা রোডের সামনে, রোডটা হচ্ছে মানে এটা হচ্ছে মন্দারমণি যাওয়ার রোড, আর তার সামনে এরকম একটা রাস্তা আছে। তো গাইস ওই দিকে দেখো টুপু মানে ঘুরছে, ঠিক আছে, মালটাকে গিয়ে ফেলে দেবো। এত কি করছিস? নো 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 নো
2 hours later. তো গাইস ফাইনালি এখন নামলাম ক্যাম্পে, আর এখানে রাস্তা খুব খারাপ। এখন দেখবো মানে আরেকটা কথা আমাদের বলা মানে বলছি, আমরা 10 কিলোমিটার বেশি রাইড করলাম, তারপরেও কিন্তু আমরা আগে পৌঁছলাম এখানে। তো গাইস ফাইনালি আমরা চলে এসেছি আমাদের ইচ্ছেডানা বিচ ক্যাম্পে। মাথায়ের এখানে অবস্থা পুরো গায়ের রং কালো হয়ে গেছে, মানে হোয়াই। আমরা একটা মানে ভুলভাল রাস্তা ঢুকে গেছি, আর এতটাই খারাপ রাস্তা মনে হচ্ছে যে আমরা এই লাদাখ মারলাম এই মাত্র। মানে রাস্তা খারাপ বাট জায়গাটা গাইস খুব সুন্দর। ব্যাপারটা হচ্ছে গাইস মেইন এখানে সবার বাইক তুলতে নাজেহাল অবস্থা। অঙ্কিতের তো পুরো এখানে পুরো গর্ত হয়ে গেছিল, আর রিজু দত্ত একদম পুরো তাও উঠে এসছে। ফুল পিকআপ মুড়িছি, গাড়ি পুরির বেশি আর উঠেই না। আজা বেটা আজা। উঠে গেলে সামনের চাকা পুরো কালো হয়ে গেছে। গাড়ি পড়ে গেছে, কিছু করার নেই। তো এটা দেখলেই ভাই মনটা পুরো চুলকাচ্ছে। একটু না শুলে হবে না, ঠিক আছে? এর উপরে শুয়ে পড়ো, লম্বা হয়। ডোন্ট ফেলবে আমাকে, নো ডোন্ট ফেলবে আমাকে নো। এই বাবা কমফোর্টেবল না আমি। মুখটা একটু দেখি। পড়বে ও বাবা, ও ভাই আমি উল্টে মুখ কালো করে দিয়েছে, মুখ কালো করে দিয়েছে। তোমার জন্য এত কিছু করছি, জলে নামছি, সাঁতার খাচ্ছি, গায়ে রং কালো করছি, তোমরা তো সাবস্ক্রাইব করছো না, কি করছো? সাবস্ক্রাইব করো, চ্যানেলটা কামিং সুন গাইস। মালদ্বীপ যাচ্ছি, মালদ্বীপ। এক টাকা যাই হোক তাই হোক গাইজ, আমি কিন্তু 1500 টাকা দেবেন, চশমাটা পরে আছি লেন্স কার্ড। সে হচ্ছে ওয়েলকাম ড্রিঙ্কস, এটা হচ্ছে লেবুর জল। আমরা পেয়েছি, তোমরাও পাবে। রিফ্রেশমেন্ট। তো আমরা এখন চলে এসেছি খাওয়ার টেবিলে। আর সত্যি বলতে অত লাফালাফি করে সমুদ্রের মধ্যে খুব খিদে পেয়ে গেছিল, তার জন্য লেট হলেও আমাদের দুপুরবেলার লাঞ্চ চলে এসছে। ভাত, মাছের ডিমের বড়া, আলু ফুলকপির তরকারি, বাদশাহী আলু ভাজা, পাতলা করে ডাল, কালিয়া, আর হচ্ছে গাইস চিংড়ি মাছ। তা হচ্ছে অন ডিমান্ড, তোমরা ডিমান্ড করলে পাবে। প্যাকেজে খালি এইটা বাদ দিয়ে সবকিছুই আছে, আর সঙ্গে আছে চাটনি পাপড়। কেন আজকাল নিচ্ছি উড়াল। তাহলে চলো এখন খেয়ে নি। খেয়ে দে, রিভিউ কিছু নেই ভাই, সব খাবারই স্বাদই খুব ভালো। খেয়ে দে। খুচরো ছোঁয়াতে ইচ্ছে ধোয়াতে। ফাইনালি আমাদের খাওয়া দাওয়া পুরো কমপ্লিট হয়ে গেছে, একদম পুরো সুপার ডুপার লেভেল খেয়েছি। আমি হাত ধুতে ব্যস্ত, মানে হাতে পুরো লেগে গেছে খাবার। যাই হোক, আমি আর একটা কথা এখানে, মানে এটা ব্লগ রিলেটেড নয়, তপুর হচ্ছে চুলের ছাড়টা কিন্তু মাইরে অসাধারণ। মন্দারমনি ছাট গাইস, কি নাম? মন্দারমনি ছাট। আর সত্যি বলতে এখানে খাবারের কোয়ালিটি, এদের ব্যবহার সবকিছু খুবই ভালো। এত খেয়েছি মানে গলব্দি তো পেট ভরে খেয়েছি, এখন যাবো গিয়ে ঘুমাবো, নাক টানবো। আমরা তো এসেছি মানে অন্যভাবে, বাট এখানে যা যা আসতে চাচ্ছে ব্লগটা মানে দেখে, মানে এত ভালো খাবার দেখে, এত ভালো থাকার জায়গা দেখে, তারা এখানে কিরকম করে আসবে? হ্যাঁ, আসতে বলতে দুটো উপায়ে আসা যায়। একটা হচ্ছে যারা বাসে আসবে তারা চাউলখোলায় নামতে হবে, চাউলখোলা থেকে অটো করে মাত্র 300 টাকা ভাড়ার বিনিময়ে এই ক্যাম্পে এসে আসতে পারবে আর কি। আর ট্রেনে এলে কাঁথি স্টপেজে নামতে হবে, ওখান থেকে অটো করে ডাইরেক্ট এখানে 500 টাকা ভাড়া, ডাইরেক্ট আমাদের ক্যাম্পে আসতে হবে। আর তোমাদের কন্ট্যাক্ট নাম্বার? হ্যাঁ, আমাদের কন্ট্যাক্ট নাম্বার তো আমি দিয়ে দিচ্ছি, 9903106600। আচ্ছা, তুমি ডেসক্রিপশনে দিয়ে দেবে, একদম মানুষ যাতে দেখতে পায়। একদম, তোমরা ওখানে আসো। সত্যি বলতে তাদের ব্যবহার, খাবারের কোয়ালিটি, কোয়ান্টিটি সবই ভালো। আমরা পুরো খেয়ে ফুল স্যাটিসফাই এখানে হয়েছি, আর তোমরাও আশা করি এটাই পাবে, তো নো ডাউট। তো ব্যাপারটা হচ্ছে এমন যে এখন টাইম হচ্ছে বিকেল 5টা। আমরা খাওয়া দাওয়ার পরে একটু রেস্ট নিয়ে চলে এসেছি এখন বিচের ধারে বাইক নিয়ে রাইডিং করতে। একজন
2 জন 3 জন আর 2 জন ক্যাম্পে। সো গাইস দেখো স্ট্যান্ড করতে গিয়ে কত কিছু করতে হয়। আমার জাস্ট এখান থেকে একটা শট নিচ্ছিলাম আর গোপ্রোর অবস্থাটা জাস্ট দেখো। এই বাবা, তাও শট জারি আছে গাইস। তো গাইস জীবনে এটা চালানো শিখতে পারলাম না, তো আজকে একবার রিস্ক নেবো আরেকবার, যে সমুদ্রে যখন এসছি বালি আছে, পড়লেও লাগবে না, রেজুদা বললে একবার চালিয়ে দেখ যা আর হবে। তো চলো একবার চালিয়ে দেখি কি হয় কি না হয়। তো গাইস জানি কালো কালো আসতে পারে, কিছু করার নেই। চলো এবং ফার্স্টে কী করতে হবে, নিউট্রাল তো আছে গাড়ি, সুইচে হাত দিয়ে দেবো কেন দেবো সুইচে, হ্যাঁ সেটা এবার কী করবো, ওই ওটা নিচের দিকে দেওয়া এটা গিয়ার। মানে ভালোই লাগছে কেন দেখো ফাঁকা, মানে ফাঁকা রাস্তা, কেউ নেই, সামনের দিকে তাকাবো না, তাও আমি চালাতে পারবো গাড়ি। আমরা এখন পেয়ে গেছি মোহনা থেকে এসে গরম গরম চিকেন পকোড়া প্লাস চা। চা আমাদের খাওয়া হয়ে গেছে, এখন খাচ্ছি কাকা কি আমরা কি সরি এই চিকেন পকোড়া না ভেজ পকোড়া। ইয়েস ভুল বলছে গাইস, ভুলভাল গাইস। তো মানে টেস্ট ইজ অসাম। না খেয়ে দেখি কিরকম আগে। আমি খেয়েছি ভালো, আমি ভেজ পকোড়া বলে ভালো, খুব সুন্দর। চলো এখন খাবো আমরা বারবিকিউ চিকেন। মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে, মাতাল হয়ে হিসু করবো দেওয়ালে। এখন এখানে বনফায়ার হচ্ছে, এরপরে হবে এখানে রোস্টেড চিকেন। আর গরমকালে বনফায়ারে আগুন দেওয়া একদম পাপ কাজ, তোমরা এটা করো না, বাট আগুনটার মানে ইয়েটা খুব ভালো আসছে, ওইটা খুব ভালো আসছে। আমরা এখন খাবো এখানে গোটা গোটা চিকেন পড়ে যাবে কাকা। যাই হোক অনেকটাই তাপ, কিন্তু এই তাপেই ভালো করে হয় চিকেন একদম বারবিকিউ। বনফায়ার শেষ, চিকেন পকোড়া চিকেন কি চিকেন চিকেন বারবিকিউ হাজির। মানে কি বলছি ভাই, খাওয়ার লোভে এর মধ্যে তো করছি। তো পার কেজি 450 অন ডিমান্ড, তোমরা ওটা নিতে পারো। তো গাইস আমাদের এখন খাবার সময় হয়ে গেছে, আর এখানে ওয়াইবি অন্ধকার। আর সত্যি বলতে আজকে এটা পার্ট 1 ছিল, কালকে সকালবেলা উঠে যা করবো গাইস আমি বলতে পারি পার্ট 2 তে ধামাকা হবে আমাদের। মানে আমার যেটা মনে হচ্ছে পার্ট 1 এর থেকে পার্ট 2 টা মানে ভালো হবে, খুবই সুন্দর হবে। বাট আমাদের আজকে পার্ট 1 এ যা তোমরা দেখলে এতক্ষণ ধরে করতে পারে খুব ফেটে গেছে, আর এডিটিং করতে আমি এখনই বলছি বাস। হ্যাঁ আর আজকের দিনটা একটু কষ্ট হয়েছে, কারণ আমরা দেখো মানে 200 কিলোমিটার চালিয়ে এসেছি, তারপরে ব্লগটাকে কন্টিনিউ করেছি, সেই জন্য একটু প্রবলেম হয়েছিল, কিন্তু কালকে একদম সেই লেভেল হবে। আমাদের রাতে আজকে খাবার হচ্ছে গিয়ে ভাত, স্যালাড, পাশে আলু ভাজা, তরকারি আলু ফুলকপির অ্যান্ড ডাল, সঙ্গে মাংস। আমি খাচ্ছি আজকে হচ্ছে ভাত, এরা খাচ্ছে রুটি, কারণ এরা খুব কমজোরি লোক। ভাত খাও শরীরে শক্তি বাড়াও, তাই তো কাকা? না একদমই না, একদমই না। এটা খালি আমি একা আজকে অড 3 বেলা ভাত খাও কিন্তু 1 বেলা রুটি খাও। তুমি আর সামনে রেখে একে একে সবাই ব্লগিং করতে করতে মানে আর সহ্য। তো ব্যাপারটা হলো এমন যে এখন টাইম হচ্ছে রাত্রি 1:47, এখন আমি ব্লগ এন্ড করছি আর সবাই ঘুমাচ্ছে। তো কেসটা হচ্ছে এমন, আমরা এখানে এসেছি, ঘুরলাম ফিরলাম আনন্দ করলাম, তোমরা ওখানে আসতে পারো। দাদার নাম্বার দেওয়া হলো এখানে, সমস্ত ডিটেলস দেওয়া হলো ডিসক্রিপশন বক্সে, তার সঙ্গে কন্ট্যাক্ট করে নাও, চলে আসো। আর হ্যাঁ তোমরা যদি বলো তোমরা আমার ফ্যামিলি মেম্বার বা তোমরা আমার ব্লগ দেখে এসছো, তাহলে তোমাদের জন্য বনফায়ারটা ফ্রি থাকবে। সাবস্ক্রাইবার প্রায় 8.5K হয়ে গেছে, আর বাকি 1.5K করে দাও, 10K হবে। 10K হলেই স্পেশাল ভিডিও আসবে। তো টাটা, টেক কেয়ার, যাও বাই। তপু টমেটো তুলে কেমন লাগছে? কাকা কি বলবো।